Hey guys, Rocky from Rocky Express. Welcome to another ব্লগ। আজকে একটি ব্লগ নিয়ে আসতেছি। তো ব্লগটি চিকেন গ্রিলের। তো আমি আজকে নিজেই ট্রাই করব চিকেন গ্রিল তৈরি করার। তা সরাসরি অবশ্যই সম্পূর্ণ আপনারা দেখবেন। তো এখন যাচ্ছি মুরগি কিনতে। আজকে আমার সাথে গাড়ি হর্নেট হোন্ডা। গাড়িটা ভালো আছে, চালিয়ে দেখলাম। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি মুরগির দোকানে। সরাসরি মুরগির দোকানে দেখা হচ্ছে। আমি এখন আসছি জামালপুরের ঐতিহ্যবাহী বাজার, সকাল বাজারে। তো এখান থেকে আমি মুরগি কিনতেছি। তো এই দোকান থেকে অলরেডি মুরগি নেওয়া হয়েছে, তা সবাই করে ওই ইয়াতে রাখা হয়েছে। তারপর এটা সাইজ করবে। তো দেখি এবার। ভাইটা কি পিছিয়ে দিব না খালি চলাই দিব? অবশেষে এখন আমি বাসায়, আমার হাতেই মুরগি। তো এখন প্রসেসিং এর পালা। তো ধীরে ধীরে প্রসেস করতেছি। তো বন্ধুরা, আমার হাতে মুরগি। তো এটা মুরগিকে আমি
তো অবশেষে আমাদের চিকেন ফ্রাই শেষ। এখন আমার সামনে তার সিনেমেটিক শটটা একটু